আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারীপাড়া এলাকার হেলাল ভাইয়ের ছাগলের খামারে। আজকে আমরা হেলাল ভাইয়ের ছাগলের খামার থেকে আপনাদেরকে উন্নত জাতের যেমন তোতাপুরি, হরিয়ানা, সিরোহী, বিটল, ক্রস জাতের ও উন্নত জাতের আজকের ছাগলের কালেকশন দেখাবো। পাশাপাশি সেই ছাগলগুলো আজকে হেলাল ভাই আপনাদের মাঝে কেমন রেটে বিক্রয় করতে চাচ্ছে সরাসরি তার খামার থেকে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে আজকে আমরা কথা না বলে হেলাল ভাইয়ের ছাগলের খামারটি পরিদর্শন করি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালোই রয়েছি ভাই। তো আজকে মোটামুটি আপনার খামারটিতে কত পিস কালেকশন আছে? আছে 18-20 পিস আছে। 18 পিস। হ্যাঁ, সব আপনার বিটল বেশি হবে। বিটল আজকে বিটলের কালেকশন বেশি। বিটলের কালেকশন বেশি। হাতে যেটা আপনার আছে এটাও বিটল। এটাও কি বিটল? এটাও বিটল। আচ্ছা, ক্রস না অরিজিনাল ভাই? এটা অরিজিনাল বিটল ভাই। অরিজিনাল এখানে গোলা কম্বল। আচ্ছা আচ্ছা, আপনার সবকিছু দেখেন। আপনার এই যে বয়স 2 দাঁত। বয়স 2 দাঁত। কবল 2 একটু দাঁত। দেখান তো ভাই দেখি। 2 দাঁত। হ্যাঁ 2 দাঁত। আচ্ছা, বিটলের এই যে শিংটা কি এইদিক পিছনের দিকে ভাজানো থাকে? হ্যাঁ, ভাজানো থাকে, খারাপ হয়, মানে বিভিন্ন সিস্টেমের হয়। আচ্ছা আচ্ছা। এর তো আর এক রকম বিটলের হয়। কালার কেমন আসে ভাই? বিটলের কালার আপনার আসবে কালো, লাল, সাদা সবই আসে। আর এই যে চোখটা যে মার্বেলের মতো ঘোলা থাকে সেটা কি? ওইটাও বিটল আছে এটা? এটার চোখ আছে দেখেন। ও আচ্ছা আচ্ছা, মোটামুটি ঘোলা। এটা ক্রস তো তাই না? বিটলের আমারে বাংলাদেশি 100 বলা যাবে। আচ্ছা, তারপরে লাইভ ওয়েটটা দেখেন। এখন লাইভ ওয়েট 40 কেজি প্লাস আছে। ছাগলটা অনেক সুন্দর ছাগল। হ্যাঁ, আর বডি ফিটনেসটা খুব সুন্দর আছে। খুব সুন্দর। আচ্ছা ভাই, এটা আপনি এখন মানে বর্তমান লাইভ ওয়েটটা কেমন আসতে পারে? 40 প্লাস। 40 কেজি প্লাস আছে। আর এর সর্বোচ্চ লাইভ ওয়েট কেমন হয়? 120 হয়। আচ্ছা আচ্ছা, তো এই তো অনেক বড় হবে। খুব বড় হবে। আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স হচ্ছে 2 দাঁত। 2 দাঁত কবল। বর্তমান বয়স 2 দাঁত। আচ্ছা হেলাল ভাই। জি ভাই। আর হাইটটা কেমন আছে মোটামুটি? হাইট আপনার 30 প্লাস আছে। 30 প্লাস আছে। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন এটা? এটার দাম দাম আপনার 37,000 টাকা। 37,000। হ্যাঁ। আচ্ছা, কেউ যদি নেয় মানে কত টাকা রাখতে পারবেন? দাম দর করার সুযোগ আছে। সুযোগ রাখছেন? জি। আচ্ছা, দাম দর করার সুযোগ আছে। আর ছাগল যদি কেউ নেয় সেক্ষেত্রে আপনার এই যে গাড়ি ভাড়া, এটা বিকাশ ডেলিভারি সব আমার। সব আপনি বহন? সব আমি বহন করব। আচ্ছা আচ্ছা, পৌঁছা পর্যন্ত। তো ছাগলটা খুব সুন্দর ভাই। এটা খাসি না? খুবই সুন্দর খাসি ছাগল। খাসি ছাগলের এই মোটামুটি মানে সর্বোচ্চ যখন মানে বড় হবে মোটামুটি কয় দাঁত হলে এই ছাগলটা আরো বেশি লাইভ ওয়েট? 6 দাঁত 8 দাঁত হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তখন আরো লাইভ ওয়েট বেশি আসবে। সেখন ওজন হবে 120 কেজি। 120 কেজি, অনেক হাইট হবে। ছাগলটার কালারটা অনেক সুন্দর। কালার একটা পারফেক্ট কালার। নেজের বাদা দেখেন। হ্যাঁ ভাই, ছাগলটা অনেক সুন্দর ছাগল, না কোয়ালিটিফুল ছাগল। তো আর কি কি কালেকশন আছে ভাই আপনার কাছে? আছে ভাই, আরো বিটল ছাগল আছে, আপনার তোতাপুরি আছে, বিভিন্ন ছাগল আছে। আচ্ছা, এটা তো দেখলাম, আরো কি কি আছে দেখ। আরো মেলা ছাগল আছে, আপনাকে দেখাবো আস্তে আস্তে দেখাবো। আচ্ছা আচ্ছা, একের পর এক দেখাবো, আসেন। হেলাল ভাই, এই দুটো একই জোড়ার ছাগল। দুটো একই জোড়া না? একই মায়ের। একই মায়ের? হ্যাঁ, একই মায়ের, দুটোই বিটল ছাগল। দুটোই বিটল ছাগল? দুটোই বিটল। আচ্ছা আচ্ছা, দুটো বিটলের খাসি। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে ভাই? এটা বয়স 3.5 মাস প্লাস আছে। 3.5 মাস প্লাস আছে। জি। দাম দর কেমন চাচ্ছেন দুইটা? এই দুটোর দাম চাচ্ছি 36,000 ভাইয়া। 36,000 টাকা। জি। আচ্ছা, খুব হাই কোয়ালিটি বেচতে চাচ্ছেন? একসাথে নিলে 36,000 টাকা। আর যদি মনে করেন ভাঙে নিলে একটু বেশি পড়বে। তারপরে দাম দর করার সুযোগ আছে। দাম দর করার মতো অপশন আছে? অপশন আছে। হাই কোয়ালিটির বাচ্চা ভাই। হাই কোয়ালিটির বাচ্চা যারা আসলে মানে একটু কম টাকার মধ্যে ভালো, কম টাকার মধ্যে ভালো পুষতে, আরো কম দামের আছে আপনার মনে করেন। তবে আপনার এই ছাগলটার যে মুখের যে পাঁচটা খুব সুন্দর, খুব সুন্দর। দুটো বাচ্চা লম্বা দেখেন ভাইয়া, কত লম্বা। কানটা দেখেন দর্শক, কান লম্বা কত, হচ্ছে যে অনেক লম্বা। আর কালারটা কিন্তু দুই রকম কালার আছে। একই বাচ্চা হলো কিন্তু কালো, একটা কালো ফোঁটা, একটা কালো ফোঁটা, একটা প্রিন্ট আছে, আর একটা কালো, একেবারে কলিজা কালার। কলিজা মানে ফুল ব্ল্যাক কালার আছে। ব্ল্যাক কালার। অনেকে কিন্তু ব্ল্যাক কালার পছন্দ করে, কলিজা কালারও বলে, বিভিন্ন কালার। কেউ যদি নেয় ভাই, আমার তো মনে হয় যে দুটো একসাথে নয় ভালো হবে। একসাথে নিলে ভালো হবে। আর যদি বলে যে কেটে কেটে নেব তাহলে নিতে পারবে, সমস্যা নেই। আচ্ছা, এই দুটার ক্ষেত্রেও কি আপনি ডেলিভারি চার্জ? হ্যাঁ, ডেলিভারি বিকাশ সব ফ্রি আছে। ফ্রি। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনার যেগুলো ছাগল আজকে দেখাচ্ছি আমরা মোটামুটি মনে হয় সবগুলোতেই মনে হয় চিন্তা ভাবনা আছে ফ্রি দেওয়া। সব জাতিদার ডেলিভারি চিন্তা আছে। তো দর্শকরা তাহলে একটু মানে কিছুটা হলো সেভ হবে। হ্যাঁ, সেভ হবে। আরো আছে দেখাই? আরো আছে না? হ্যাঁ, আরো আছে, আমি একে একে দেখাই। ভাই, এই যে আরেকটা দেখানোর কথা বলেছিলাম, এটা মেয়ে ছাগল, হরিয়ানা। এটা হরিয়ানা? হরিয়ানার ক্রস, অরিজিনাল না হবে না। অরিজিনাল হলে এরকম ফোল্ডিং কান আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার বৈশিষ্ট্য সবই আছে। দেখেন হরিয়ানার সিংহের পা। হরিয়ানার বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে বাদামি কালার আছে, সব আছে। আচ্ছা, এই যে একটা বৈশিষ্ট্য থাকে। হ্যাঁ, সিংহের পাক টাক সবই আছে। কালারটা কিন্তু কালারটা খুব সুন্দর কালার। ছাগলটা খুব সুন্দর।
এবং বাচ্চা ছাগল, ছোট বাচ্চা, খুব বয়স সুন্দর কেমন কালার। হচ্ছে ভাই? বয়স 4 মাস ভাই। 4 মাস বয়স। জি। যেহেতু সামনে শীত আসছে, হ্যাঁ এখন একটু বড় নিতে হবে। একটু বড়গুলা নয়, বড় হলে হবে, ছোট হলে হবে। 2.5 থেকে 3 মাসের বাচ্চাগুলো না নিয়ে 4 মাস, 4 মাস, 5 মাস, 4.5 মাস, 5 মাস, 4.5 মাসের বাচ্চাগুলো যেটা নেবে আপনার ভালো হবে। এইজন্য আচ্ছা, এটা পাঠি না খাসি? এটা মেয়ে ছাগল। মেয়ে ছাগল, তাই না? হ্যাঁ। 4 মাস যেহেতু বয়স যাচ্ছে, কালারটা কিন্তু খুব সুন্দর কালার। হরিয়ানার ক্রস। এটার দাম চাচ্ছি মাত্র, তো অরিজিনাল বলেন না না অরিজিনাল না, ক্রস যেটা ক্রসই বলছেন, তাই ক্রসই না? বলছি, এটা মনে করেন বলা যায় না। আচ্ছা, এটার দাম চাচ্ছি 15,000 টাকা ভাই। 15,000 টাকা দাম চাচ্ছেন। আর সেক্ষেত্রে কি দাম দর করার হ্যাঁ দাম দর করার সুযোগ আছে। সুযোগ আছে, হ্যাঁ বিকাশ ডেলিভারি সবই দিয়ে দিব আমি। তারপরে আপনি তো খরচ তো দিয়ে দিচ্ছেন আজকে। হ্যাঁ খরচ তো আমি দিয়ে দিব, খরচ ডেলিভারি। আর আমার বাসা তাইলে আমার মনে করেন ওই খরচটা লাগলো না। আচ্ছা আচ্ছা, কেউ যদি সরাসরি আসে, সরাসরি আসলে আমার এই খরচটা লাগবে না। একবারে সরাসরি সরাসরি দেখে লিয়া যা। আবার আপনার যে খামার ব্যবস্থাপনা আছে, আপনি কিভাবে ছাগলগুলো রাখছেন, তো যাই হোক এটা 15,000 টাকা দাম। হ্যাঁ 15,000 টাকা দাম। তারপরে দাম দর করার সুযোগ আছে, আবার সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি আছে। এরপরে আরো দেখাবো দুইটা বিটল ছাগল। বিটল ছাগল, হ্যাঁ দুইটা খাসির বাচ্চা দেখাবো। দুইটা খাসি বাচ্চা দেখাতে চাচ্ছেন? আচ্ছা সুন্দর বাচ্চা। দুইটা কি মানে একই মায়ের খাসি ভাই? দুইটাই খাসি ভাই। দুইটাই খাসি বাচ্চা? দুইটাই খাসির বাচ্চা। দুইটা বাচ্চাই কিন্তু খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর বাচ্চা ভাই। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে এগুলো? বয়স 3.5 মাস প্লাস আছে ভাই। 4 মাসের কাছাকাছি। 4 মাসের কাছাকাছি, 3.5 মাস প্লাস আছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দুইটাই বিটল ছাগল। কালারটা তো দুই দিকেই সেম, তাই না? দুইটা সেম, পার্থক্য নাই? না কালারেও কোনো পার্থক্য নাই, কালারে একই কালার। আচ্ছা, তো দরদাম কেমন চাচ্ছেন? দরদাম চাইছি ভাই দুইটা 27,000 টাকা মাত্র। 27,000 টাকা? জি। 27,000 টাকা চাওয়া দাম। জি। তারপরেও দাম দর করার মতো মনে হচ্ছে? হ্যাঁ তারপরে দাম দর করার মতন সুযোগ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হেলাল ভাই, আপনি যে যে ছাগলগুলো অনলাইনে সেল করছেন, জি ভাই, দর্শকদের কিভাবে দিচ্ছেন ছাগলগুলো? এটা আপনার বাসের বক্সে। বাসের বক্সে? কোনো রিস্ক হয় না? না কোনো রিস্ক নাই, সারা বাংলাদেশ এই ভাই দিব। অনেকে কিন্তু ফোন দিয়ে বলে যে বাসের বক্সে আসলে কি ছাগল দেওয়া যায়? এটা মানুষ না দেখলে বিশ্বাস করতে পারবে না, বাসের বক্সে কত বড় হয়। হ্যাঁ হ্যাঁ, কোনো রিস্ক হয় না না? কোনো রিস্ক নাই, আপনার ভিতর দিয়ে সব ফাঁকা ফাঁকা আছে, চালনা করা আছে? বাতাস লাগে, হ্যাঁ চালনা করা আছে। চালনা করা আছে। তো যাই হোক, যারা ছাগল আপনারা নেবেন, আপনারা এই যে বাচ্চা ছাগল দুটো নিলে যদি কেউ না আসতে পারেন, সেক্ষেত্রে আপনি পাঠিয়ে দিবেন তো? হ্যাঁ পাঠা দেবো। আচ্ছা, পোষানো পর্যন্ত দায়িত্ব আমার। পৌঁছানো দায়িত্ব আপনার? হ্যাঁ আচ্ছা আচ্ছা। ভাই, জি ভাই, এইবার একটা কি দেখাচ্ছেন? এটা অরিজিনাল তোতাপুরি পাঁঠার বাচ্চা। অরিজিনাল তো? অরিজিনাল দেখেন, এর মুখের পাঁচ দেখেন, ব্যান্ডটা কিন্তু অনেক ব্যান্ডটা সুন্দর ভাই। দেখেন। হ্যাঁ, খালি আমি মুখে বললে হবে না যে অরিজিনাল, দর্শক দেখো, ব্যান্ড দর্শক দেখে দাম বলা লাগে। আচ্ছা আচ্ছা, ব্যান্ডটা সেই সুন্দর আছে। ব্যান্ড হ্যাঁ, আর এর থেকে আর ব্যান্ড হয় না। হেলাল ভাই, জি ভাই, কেউ যদি পাঠা কিনে খামারের জন্য, দেখা যাচ্ছে 4-5টা ছাগল আছে, সেগুলো নরমাল কোয়ালিটি, কিন্তু পাঠা হ্যাঁ ওটা নরমাল কিনবে, পাঁঠাটা কিনা লাগবে অরিজিনাল ভালো কোয়ালিটি। ভালো কোয়ালিটি। আচ্ছা, ভালো কোয়ালিটির পাঁঠা না কিনলে আপনার বাচ্চাটা প্রজনন করতে পারবে না। প্রজনন ভালো হবে। আপনার পাঁঠি কম দামে কিনেন, কিন্তু পাঁঠাটা হতে হবে উন্নত উন্নত মানের হবে। হ্যাঁ। আচ্ছা, যাই হোক, এর বয়স কেমন যাচ্ছে ভাই? এটা বয়স 5 মাস ভাই। 5 মাস যাচ্ছে। তাহলে যে এই পাঠাটা জি। খুব কোয়ালিটি ফুল পাঠা, হাই কোয়ালিটি বলতে আপনার মুখটা দেখেন, কত পাঁচটা সেই সুন্দর ভাই, পাঁচ কত সুন্দর, আর শর্ট ফেস। শর্ট ফেস। এবং প্রজনন করানোর জন্য যদি কেউ ছোট পাঠা কিনে, মানে সেই পাঠাটা যদি খামারে যদি ভালো মানে কম টাকার মধ্যে একটা বাচ্চা পাঠা কিনে যদি বড় করতে চায়, তাহলে এই ধরনের পাঠা, এই ধরনের পাঠা কিনতে হবে, কিনে আপনি নিজের হাতে বড় করতে পারবেন। আচ্ছা আচ্ছা। আর পাঠি আপনার কমা কিনেন, সস্তা কিনেন, কিন্তু এটা সমস্যা নাই। পাঠা কিনতে হবে পাঠা বড়, ভালো, কিন্তু ভালো কোয়ালিটি পাঠা নিতে হবে, এবং ব্র্যান্ডটা যেন ব্র্যান্ড দেখে কিনতে হবে। আচ্ছা, তো এই পাঠাটার দাম কেমন চাচ্ছেন ভাই? এটা 18,000 টাকা দাম চাচ্ছি। 18,000 টাকা এত সুন্দর একটি পাঠা আপনি দিচ্ছেন? এটা আমি ছাড় দিচ্ছি ভাই, একটু ছাড় দিচ্ছেন প্রচারের জন্য? প্রচারের জন্য ছাড় আচ্ছা দিচ্ছি। আচ্ছা, এবং জনগণ বা দর্শক তারা যেন একটু কম রেটে পায়, কম রেটে পায়, এই জন্য ছাড় দিচ্ছি ভাই। আসলে অনেকের কোয়ালিটির পাঠা, আসলে স্বাদ আছে সাধ্য নাই। হ্যাঁ সাধ্য নাই, এই অনেকে জন্য ছাগল পালন করতে চায়, আপনি যদি একটু কম টাকা দিয়ে যদি সেল দেন, তাহলে তারা হয়তো বা একটু ছাগলটা কিনে তারা পালন করতে, হ্যাঁ পালন করতে পারবে, আশাপূর্ণ হবে। ভাই 18,000 টাকা চাওয়া দাম, সেক্ষেত্রে দাম দর করা যাবে? হ্যাঁ তার সুযোগ আছে, সুযোগ রাখছেন, আবার ডেলিভারি চার্জও দিচ্ছেন? ডেলিভারি সব বিকাশ খরচ আমার। আচ্ছা, বারবার এই প্রশ্নটা আপনাকে জিজ্ঞেস করছি এই জন্য যে দর্শকরা যেন এটা বলা কম রেটে পায়, চিপ রেটে পায়, এবং আপনার খামারটিতে তারা যদি সরাসরি আসতে চায়, তাহলে আরো বেস্ট হবে। আপনি আরো তাকে সরাসরি আসলে আপনি আরো 500 টাকা ছাড় পাবে, আরো 500 টাকা ছাড় আছে। আচ্ছা, সুন্দর একটি ছাগল দেখছি ভাই, এটা একটা বিটল খাসির বাচ্চা। বিটল খাসি বাচ্চা? বিটল পালতেছে, তার জন্য এই বাচ্চাটা। যারা বিটল পালন করতে চাচ্ছে, জি, কোয়ালিটিফুল ছাগল, কোয়ালিটিফুল, তাদের জন্য এই ছাগলটা বেস্ট। হ্যাঁ বেস্ট, মানে এর সর্বোচ্চ বিটলের
সামনে সামনে প্রিন্ট আসছে, চোখ দেখেন, চোখটা সেই সুন্দর, চোখ আবার কানের পাড় দিয়ে যে ছাপটা আসছে না, সব একবার সেই সুন্দর। আর ছাগলের মানে বডি কালারটা সেই, বডিটাও সেই, কালারটাও সেই সুন্দর আসছে। হ্যাঁ, সুন্দর কোয়ালিটি ফুল ছাগল। জি ভাই। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে ভাই? বয়স 5 মাস প্লাস। 5 মাস প্লাস। জি। সামনে যেহেতু শীত আসতেছে, হ্যাঁ বেস্ট হবে এই বয়সের ছাগল। বয়সের ছাগল পাললে রোগ ব্যাধি কম হবে। শীতের সময় ছাগলকে এক্সট্রা যত্ন নিতে হবে, খেয়াল রাখতে হবে, শীত যেন না লাগে, না না ঠান্ডা যাতে না লাগে। ঠান্ডা জনিত কারণে ছাগলের অনেক রোগ, ছাগলের রোগ হয়। আচ্ছা যাই হোক, এই ছাগলটা বয়স কত বলছিলেন জানো? এটা 5 মাস প্লাস। 5 মাস প্লাস আছে। আচ্ছা যাই হোক, কেমন দাম চাচ্ছেন ভাই? এটা দাম চাচ্ছি মাত্র 22,000 টাকা। 22,000 টাকা। হ্যাঁ। 22,000 টাকায় সুন্দর একটি ছাগল পাচ্ছেন, বড় ছাগল। তারপরেও আপনারা দাম দর করতে পারবেন। হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে। যাই হোক, দাম দর করার মতো অপশন আপনি যেহেতু দিচ্ছেন, দাম দর করা যাবে। আবার সেই ক্ষেত্রে আপনি বলতেছেন যে আপনি প্রত্যেকটা ছাগল বিকাশ ডেলিভারি সহ ডেলিভারি চার্জ ফ্রি দিতে চাচ্ছেন। যাই হোক, তাহলে 22,000 টাকা চাওয়া দাম, আবার দাম দর করার সুযোগ। হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে। নেক্সট আর কি কি আরো আছে, আমি দেখাচ্ছি ভাই। আচ্ছা, এই দুটো কি ছাগল ভাই? এটা মেয়ে ছাগল ভাই। মেয়ে ছাগল? হ্যাঁ, একটা হরিয়ানা আর একটা মানে তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, একটা হরিয়ানা একটা তোতার ক্রস। তোতার ক্রস, দুটো মেয়ে ছাগল। দুটো মিলে দাম চাচ্ছি আপনার 25,000 টাকা। 25,000 টাকা। জি। দাম দর করার সুযোগ আছে? হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখাই আরো কি আছে। আচ্ছা, আরো দেখাচ্ছি। কালো কালারের মধ্যে একটি সুন্দর বাচ্চা দেখছি। এটাও বিটল ছাগল। আজকে মেলা বিটল ছাগল। আজকে অনেক কালেকশন করছেন। কালেকশন বিটলের বেশি, কালেকশনটা বেশি করছেন। ভিডিও শুরুতেই বলছিলেন। এটাও খাসির বাচ্চা। খাসি বাচ্চা। কেমন দাম চাচ্ছেন এটা? দাম চাচ্ছি আপনার 18,000 টাকা। 18,000। বয়সটা কেমন যাচ্ছে? বয়স 4 মাস প্লাস। 4 মাস প্লাস আছে। দাম দর করার সুযোগ আছে? হ্যাঁ, সুযোগ আছে ভাই। নেক্সট কি আছে ভাই? নেক্সট আরো আছে, দেখাই। আচ্ছা, ছাগলটার চোখ কিন্তু মার্বেলের মতো। মার্বেল অরিজিনাল বিটল ছাগল। অরিজিনাল মেয়ে ছাগল। বিটল মেয়ে ছাগল। হ্যাঁ, মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, চোখটা দেখছেন কি মারাত্মক চোখ, একেবারে সুন্দর, অরিজিনাল মার্বেল। আচ্ছা আচ্ছা, অরিজিনাল মার্বেলের মতো আসছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে ভাই? বয়স 3.5 মাস ভাই। 3.5 মাস যাচ্ছে। জি। দরদাম কেমন চাচ্ছেন? দরদাম চাচ্ছি 13,000 টাকা। 13,000 টাকায় এত সুন্দর বাচ্চা, খুব সুন্দর বাচ্চা। মনে হচ্ছে সামান্য কিছু দাম দর করা। হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে। দাম দর করার মতো অপশন আছে। তো যাই হোক, আর কি কি আছে? এইটা কি ছাগল ভাই? একের তোতাপুরি মেয়ে ছাগল। তোতাপুরি মেয়ে ছাগল। হ্যাঁ, কালার সবকিছু দেখেন, গ্রিন কালার আছে তাই না? লাল কালারের মধ্যে। লালের মধ্যে আবার প্রিন্ট আছে, সাদা। পারফেক্ট কালার, পারফেক্ট কালার, কোয়ালিটি ফুল বাচ্চা। আচ্ছা, মনে হচ্ছে দামটা একটু কমই রাখবেন। হ্যাঁ, এটার দাম কম। একটা আইডিয়া করলাম। যাই হোক, কেমন দাম চাচ্ছেন? 12,500 টাকা। 12,500 টাকা। 12,500 টাকা সুন্দর একটি ছাগল। সুন্দর ছাগল। তারপর দাম দর করা শুরু। তারপরেও দাম দর করা শুরু। আচ্ছা, যাই হোক, কিছু কমায় রাখেন। আচ্ছা, দুইটা কি সেম বয়স? সেম বয়স, দুইটা 2 মায়ের, 1 মায়ের না, তবে পাশাপাশি বয়স। পাশাপাশি বয়স। এক মায়ের যেত না। না না, 1 মায়ের না। এটা হলো বিটল ছাগল। এটা আপনার তোতাপুরি। আচ্ছা আচ্ছা, দুইটাই কি মেয়ে? দুইটা খাসির বাচ্চা। দুইটা খাসি বাচ্চা, সরি, দুইটাই হচ্ছে খাসি বাচ্চা। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন? দরদাম চাচ্ছি ভাই, এই বাচ্চাটার দাম চাচ্ছি 16,500 টাকা। আচ্ছা, এটা চাচ্ছেন 16,500। 16,500 টাকা। 16,500 টাকায় সুন্দর একটি খাসি বাচ্চা। আর এটা? আর এই বাচ্চার দাম চাচ্ছি আপনার 21,000 টাকা। 21,000 টাকা। জি। দাম দর করার মতো? হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে ভাই। আচ্ছা, দাম দর করার মতো অপশন আছে। যাই হোক, দর্শকরা যেন একটু কমে পায়, তারা যেন একটু খরচা তাদের একটু কম লাগে, খরচা কম সেভ হয়, আপনারা যেন 2 পয়সা লাভ হয়, তারাও যেন 2 পয়সা কমে পায়। এটাই হলো মূল। হ্যাঁ, মনে করেন দেশে তো আর আমি এক না, মেলা লোক আছে, অনেক খামার আছে, দামে যার সাথে বনে মিলবে তারপর তার সাথে সার্ভার করবে, যার সাথে আপনার পড়তে হবে। হ্যাঁ, নাম ধরে, আন্তরিকতায়, কথার সাথে কাজের মিল রাখতে হবে। ভাই, ভাই, নতুন কোন উদ্যোক্তা আজকের ভিডিও দেখা পরে দেখা যাচ্ছে যে তারা ইচ্ছা করলো যে ছাগল পালন করবে, তাদেরকে আপনি কেমন সহযোগিতা করবেন? আমার যতটুকু সাধ্য আছে আমি ততটুকুই করব। আচ্ছা আচ্ছা, আপনি আপনার দিক থেকে যত আমার যতখানি পারবো, আমার যতখানি অভিজ্ঞতা আছে আমি ততখানি দিব। আচ্ছা আচ্ছা, চেষ্টা করব। আচ্ছা, তো যাই হোক হেলাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, আজকে আমরা আসছিলাম হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া এলাকার আমাদের সেই সুপরিচিত হেলাল ভাইয়ের ছাগলের খামারে। এই খামার থেকে আজকে আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর ছাগলগুলো দেখালাম, পাশাপাশি দরদাম জানালাম, ছাগল পালন বিষয়ে অনেক কিছু আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। আর এই ভিডিওটি যারা আপনারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখছেন, আমাদের স্বপ্নপুরি কৃষিত ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি কেউ ছাগল পালন করতে চাচ্ছেন বা ছাগল ক্রয় করতে চাচ্ছেন, আপনারা এই খামারটিতে সরাসরি আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, অবশ্যই হেলাল ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আজকে আমরা সময় দীর্ঘ হতে করবো না, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।